90% এডিটর জানে না পিএনজি, ফন্ট, সাউন্ড ইফেক্ট এই সব এআই দিয়ে জেনারেট করতে পারবে একদম ফ্রিতে। পিএনজির জন্য পিএনজি মেকার .ioতে এসে যেমন টাইপের পিএনজি চাই এখানে টাইপ করে লিখে দাও, তাহলে রেডি হয়ে যাবে। একইভাবে ফন্টের জন্য deepblank.com-এ এসে কীরকম টাইপের ফন্ট চাও এখানে টাইপ করে লিখে দাও, তাহলে এখানে এক গাদা ফন্ট চলে আসবে। লাস্ট হচ্ছে সাউন্ড ইফেক্ট, অপটোমাইজ ইজ ইয়ার এআই অপশানে এসে এখানে তোমাদের কীরকম টাইপের সাউন্ড ইফেক্ট চাই এখানে তোমার নিজের মনের ভাবনাটা এখানে টাইপ করে দেবে, তাহলে এখানে সাউন্ড ইফেক্ট রেডি হয়ে যাবে, সেটা তোমরা ডাউনলোড করতে পারবে। তো গাইস, এরকম ভিডিও দেখার জন্য ফলো অ্যান্ড সাবস্ক্রাইব।